Ready? দেখি কেমন করে ধরে আছে ব্রাশটা। কি অবস্থা, রাখো একটু, বাবাকে ভালো করে ব্রাশ করিয়ে দে। হুম, লোকজন ব্রাশটা মাথার থেকে ব্রাশটা ধরার ব্রাশটা প্রেগনেন্ট হয়ে গেছে, আমাকে বুঝতে হচ্ছে। কি অবস্থা। আজ ওয়েদারটা কিন্তু দারুণ, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ব্রাশ করে নাও আগে। গুড মর্নিং এভরিওয়ান, টুডে ইজ 13 সেপ্টেম্বর আর এখন বাজে 9:10। এখনও না টিফিনের কোনো জোগাড় হয়েছে না লাঞ্চের কিছু হয়েছে। আজ ছুটির দিন তাই দেরি করে ওঠা। তারপরে জলও এসেছিলো, বাসন মাজলাম। আলু পেঁয়াজ একদমই ছিল না ঘরে, তো আমি সামনে দোকান থেকে আলু পেঁয়াজটা অন্তত নিয়ে এলাম যে টিফিনের কিছু জোগাড় হবে। আর রুটি ফুটি করার এখন টাইম নেই, তাই শুধু বললাম তুমি ব্রাশ করো, যাও গিয়ে পাউরুটি নিয়ে আসো ব্রাউন ব্রেড। তো দেখি পাউরুটি দিয়ে কিছু একটা হবে। আর আজকে লাঞ্চে ওল সেদ্ধ তো আমি বসে দিয়েছিলাম, তো ওল সেদ্ধ হয়ে গেছে। আর চিকেন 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 মাংসের ঝোল, ওল সেদ্ধ ব্যাস। তো চিকেন নিয়ে আসবে শুধু, তারপরে বাকি সবজি নিয়ে আসবে, কেন কি সবজি সেরকম কিছুই নেই, সব শেষ। তো এই আর কি, চলো দিনটা শুরু করি। আজকে অনেক কাজ আছে, সুদীপকে অফিসের কাজে বসতে হবে 12টার পর। তো এই আর কি, বাজে 12:10 আর আমার আপডেট আমি দিই কি কি হলো কাজ। মাংসের ঝোলটা ফুটছে, ভাত আমি জাস্ট বসালাম, আর এখানে টমেটো চাটনি রেডি, এখানে রাখার স্টু রেডি, আর এখানে ওল সেদ্ধ রেডি, বাট এটাকে মাখার জন্য পেঁয়াজ লঙ্কা কাটতে হবে, মাখতে হবে। এই হলো, এখানে ফুল সবজি, ফ্রিজ পরিষ্কার করে সবজিগুলো প্যাক করে করে ঢোকাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, রাকাকে খাওয়াতে হবে, অনেক কাজ। তো এখন বাজে 12:10, দেখি এবার সবজিগুলো গুছাবো। আরেকজন যাচ্ছে চানে, কেন কি তাকে অফিসে বসতে হবে। রান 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 রান। মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো ওয়েদারটা আজকে খুব ভালো করেছে, তো যার জন্য অতটা অসুবিধা হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বেশ। তো দেখি এবার আমি সবজিগুলো গুছাই, সবজিগুলো গুছিয়ে ঘর ঝাড় দেবো। বাজে 1:10, আমার সমস্ত কাজ হয়ে গেছে। রাকাকে খাওয়াতে বসবো, তার আগেই এরকম বৃষ্টি শুরু হলো। এই জানলার কাছটা এসে আমি আর রাকা বসলাম একটু। রাকা অবশ্য ঝুলছে যেমন ঝোলে, রুমের লাইট ফাইট অফ করে ফ্যান চালিয়ে দুজনে জানলার কাছে বসলাম, বৃষ্টি দেখছি। একটু পরে রাকাকে খাওয়াবো, আর তারপরে সেকেন্ড রাউন্ড অফ বাসন মাজবো, আর তারপরে চান। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, বাপরে রাকা একটু দেখ কি জোরে বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আমি আর রাকা ঘুম থেকে উঠলাম 5:30টার সময়, আর উঠে আমি দেখি এত অন্ধকার ঘর বাইরে। মোবাইলটা দেখি কটা বাজে, আমি ভাবছি 7টা 7:30 বেজে গেল নাকি। ওমা দেখছি 5:30, এত অন্ধকার বাইরে। আর জানলাটা খুলে দেখলাম ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে, মানে কমপ্লিট রেনি ডে যাকে বলে। তো এইরকম ওয়েদারে মানে কড়া দুধ চা হলে মানে ভালো লাগতো, বাট ঘরে দুধ নেই আর বাইরে এত বৃষ্টি, তো বেরোবো না। আমি অ্যাকচুয়ালি জানিও না এক্স্যাক্টলি কোন দোকানটাতে মানে দুধটা পাওয়া যায়,
দুধের প্যাকেট। আর এখন হয়তো পাওয়া যাবে না, সকালবেলা হয়তো পাওয়া যেত। যাই হোক, সুদীপ তো অফিসের কাজ নিয়ে বিজি, আমি রাকাকে নিয়ে ঘুমিয়েছিলাম। এই উঠলাম, বাট উঠেও কিছু করতে ইচ্ছে করছে না, সো জাস্ট চিলিং, নিজের দুনিয়ায় মস্ত। ব্যাস চলে গেছে ফেভারিট স্পটে। রাখা বেটু, একটা জামা পরে নে, একটা জামা পরে নে, একটা জামা পর, জামা পর। বাপ বেটিতে ভিজে ভিজে এলো। পাশের দোকানে গেছিল শুধু যে না গুঁড়ো দুধই নিয়ে আসি, তুমি দুধ চা করো, এখানে আসবে। সত্যি এই ওয়েদারে মানে কড়া চা খেতে ইচ্ছে করছে, এলাচ টেলাচ দিয়ে, আদা দিয়ে। আনলে রাখা জিনিস নিয়ে এসছে। পরে মারে রাখা নিজের জিনিস। ওকে মশা কামড়ায়, সেই জন্য মশা লিকুইড নিয়ে এসছে রাখা। কি কিউট লাগছে। সবাই বলছে হ্যাঁ ধরে থাকো, দোকানে যাওয়া রয়েছে সবাই। দি দাও মামাকে, দি দাও, দাও দি দাও। ওকে এবার ওটা খাবে। কি এটা রাখো বেটো, ওইটা আমার পাছুতে মজা কামড়েছে তাই নিয়ে এসেছি। ওইটা কি? তাহলে এবার চাটা বানাই নাকি? হ্যাঁ চাটা খুব দরকার। সত্যি আমার মাথাটা দপদপ চা খেয়ে খেয়ে না ঠিক ওই স্বাদটা আসছে না, একটা চায়ের যে একটা চা ব্যাপারটা আসছে না। আমার হচ্ছে দোকানে গিয়ে ভালো চা খেয়ে আসি সত্যি। মানে আমি পার্টিকুলার কয়েকটা দোকান না আমি খুব মিস করছি, যেগুলোতে মানে যাদবপুরে, হ্যাঁ যাদবপুরের কিছু জায়গা ছিল, যেটা আমাদের যেমন 3 নম্বর গেটের একটা ছিল, ঠিক আছে সেখানে একটা আছে। আচ্ছা তাছাড়াও মানে রূপনানপুর চিত্তরঞ্জন এরিয়াতেও কিছু জায়গা আছে। আচ্ছা তারপরে কোয়েস্টের কাছে একটা চায়ের দোকান আছে, কোয়েস্ট না সরি অ্যাক্রোপলিসের পাশে, হ্যাঁ অ্যাক্রোপলিসের পাশে একটা চায়ের দোকান আছে, ওখানে আমরা যেতাম চা খেতে ওইটা। আচ্ছা গড়িয়াহাটে একটা বসে, গড়িয়াহাটে ইয়ে মানে ওভারব্রিজটার নিচে আর কি, ফ্লাইওভারটার নিচে একটা রকটাতে আর কি, ওখানে একটা চায়ের দোকান বসতো। মানে এগুলোতে আমরা খেতে যেতাম, ঠিক আছে। আমি পার্টিকুলার দোকানগুলোকে মিস করছি, ফিলস লাইক কি যাই গিয়ে বলে এক কাপ চা খেয়ে আসি ওখান থেকে। না আমি কিচেনে যাই, আমি একটু 2 কাপ চা বানিয়ে আনি। ঠিক আছে দাঁড়াও, ঠিক আছে বানাবো না, জলদি বানাও। চা রেডি ফাইনালি। দেখি একদিনকে মানে এতটা অবধি যে মাথায় নীল রঙের একটা টি শার্ট আছে না, ওটা পরে বাজে 7:30 আর আজ সন্ধ্যেবেলাটা একদম আমরা 3 জনই প্রচণ্ড কুড়ে, বেসিক্যালি বলতে গেলে ল্যাজ খাচ্ছি, বিছানায় বসে বসে খালি এই মাথা থেকে মাথা খালি গড়াগড়ি খাচ্ছি 3 জন। তো কিছু করার নেই, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। কি হয়েছে আমার দাঁতে? কি হয়েছে? কিছু এক্সাইটিং করো। যুদ্ধ করছে না? আমরা দুজনে অন্যদিন তো আমি অফিস নিয়ে বিজি থাকি, আজকেও মানে সেমি অফিস লাইক হাফ অফিস করে উঠেছি অ্যান্ড লাইক আর হচ্ছে না, আজকে পাচ্ছি না, ইচ্ছা করছে না, ইচ্ছা এনার্জি কোনোটাই নেই, ঠিক আছে। ইচ্ছা থেকে একবার ইচ্ছাটাও নাথিং, বাট লাইক এনার্জি নেই আজকাল করার মতো। তো তোমরা কিছু একটা অ্যাক্টিভিটি তোমরাই করো, আজকে মহামিটিতে কিছু একটা অ্যাক্টিভিটি করো, নাচ করে দেখো। মহামিটিতে নাচ, ওয়েদারও এরকম, বাইরে ইটস লাইক মানে বাইরে বৃষ্টি পড়ছে, অ্যান্ড এটা সোমবার, সো অবভিয়াসলি বৃষ্টি পড়ারই কথা। ইউজুয়ালি সোম মঙ্গল আমার ছুটি থাকে, অ্যান্ড সোম মঙ্গল বাইরে বৃষ্টি পড়ে, যার জন্য আমাদের বেরোনোটা হয় না। অ্যান্ড আদার্স দিনগুলো আমি রুমে বসে থাকি গরমে,
সেদিনকে বৃষ্টি হয় না কারণ এখানে আমাদের গরমে যাতে পৌঁছতে পারি লাইক দ্যাট, মানে একটা আমার সঙ্গে কিছু দুশ্মনী আছে, আমি বেরোতে গেলে বৃষ্টি আরম্ভ হয়ে যায়। তারপর তোমার একটা জামা আছে, ওই লাল জামাটা। হ্যাঁ ভাই, একটা জামা আছে আমার, ঠিক আছে, ওই জামাটা পরে আমি যতবার বেরিয়েছি বাইরে ততবার আমি ভিজে ভিজে বাড়ি ঢুকেছি, জানি না কি করে, মেবি সাম কোইন্সিডেন্স অর সামথিং, বাট হ্যাঁ ওটা পরে মানে এমনও হয়েছে আলমারি থেকে নতুন মানে কাঁচা জামা, আয়রন করা জামা পরে বেরোলাম এখান থেকে জাস্ট 5 কিলোমিটার যাবো ফুল ভিজে, তারপরে পৌঁছালাম। আরেকদিন বেরিয়েছে, সেদিনও ওরকম অবস্থা, ভিজে। তো ওই জামাটা একটা কিছু একটা ব্যাপার আছে, আইকনিক ম্যাটেরিয়াল। সত্যি এত এত পুড়ে লাগছে, মানে বিছানাটার অবস্থা জঘন্য, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। সত্যি আমরা কি পুড়ে বলো, আমার পাতি ল্যাদ, আমার সকাল থেকে ইচ্ছা ছিল ল্যাদ খেয়ে বিছানা এরকম ভাবে পড়ে থাকবো, জাস্ট শেষ, ঠিক আছে, এরকম ভাবে ঘুমাবো আমি। দেখো কাল জল আসবে না, ঠিক আরে আছে, জল আসুক না আসুক, আমার মাথায় যে জলটা এসছে সেইটাকে কি করবো, অফিস আমাকে কালকেও বসতে হবে, আমার বসতে হবে, আমার কাজ আছে অ্যাটলিস্ট ফর লাইক 6 to 7 আওয়ার্স। ও দেখো পা ও নিচের দিকে করছে, থাক থাক মনে ফেলো। 6 to 7 বলছি না, তুমি কাল সকাল সকাল বসে যাও, তাহলে কাল সন্ধ্যাবেলাটা অন্তত ফ্রি রাখো। দেখছি আমি তাকে না দেখছি, সারা সপ্তাহটা একটু একটু কোথাও বেরিয়ে আসা দরকার, একটু কোথাও বেরিয়ে আসা দরকার। শোনো, আফটার দিস সেপ্টেম্বর, ঠিক আছে, মানে সেপ্টেম্বর 30 পরে ঘুরতে যাবো, মানে ঘুরতে মানে নট ঘুরতে ভাই, ঘুরতে যাবো না, কোথায় ঘুরতে যাবো? চিত্তরঞ্জন বাজার, লজ্জা লাগে না বলো? জাস্ট 5 কিলোমিটার। লজ্জা লাগে না বলো? না না, এই নভেম্বর ডিসেম্বরে তুমি প্ল্যান করো 2-3 দিনের জন্য, এই কাছে পিঠে বেসবে। ডিসেম্বরে আসানসোল। আমাকে ওই মুরগাছাল প্যান্টালুন্স থেকে আমাকে ফোন করে বলছে কি আপনি ঘরে ট্রায়াল দেবেন। এটা কি ছিল? কিছু করার নেই তো। I have a guitar having lesson. Like এত মিউজিকে কনফিউজ হচ্ছে কোন কোন রিদমে নাচবে। এইখানে রাকাকে খাওয়াচ্ছি, বাজে 8:30, একে খাওয়াতে শুরু করলাম, একে এইভাবে বসিয়েছি, নিয়ে চামচে করে করে খাওয়াচ্ছি, আর আরেকজন খাচ্ছে কালকের যেটা বাটার স্কচ মুজ বলে এনেছিলাম, ওটা পাইনাপেল ফ্লেভার, তাই তো? হ্যাঁ ভালো ভালো। ফ্রিজে রাখা ছিল ঠান্ডা ঠান্ডা, খাও। তো আজকের এই ব্লগটা এই অবধি রাখছি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। আরেকজন আমার আয়নাটা বরবাদ করছে, সব দেখতে পাচ্ছি আমি। আর যদি প্রথমবার আমার ব্লগটা দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হ্যাপি থাকবেন। গুড নাইট, টাটা, বাই বাই। টাকা বেটো, টাটা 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 টাটা।